হাই, আজ তোমাদের সাথে শেয়ার করব কীভাবে এই করবী ফুলের ডাল থেকে চারা তৈরি করা যায়। তার আগে বলো তো কে কে করবী ফুলের গাছের এই বীজ তোমরা দেখেছো? আমি কিন্তু আগে কখনোই এই বীজ দেখিনি, আজ ফার্স্ট টাইম। তো করবী ফুলের গাছের এই কাটিংগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, আর পাতা আর ফুলের যে কুঁড়িগুলো ছিল সেগুলো কিন্তু বাদ দিয়ে দিয়েছি। এখানে রুট হরমোন হিসাবে আমি হলুদ ব্যবহার করেছি, তোমরা চাইলে অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো। আর তোমরা তো জানোই এই বর্ষাকাল সবচেয়ে বেস্ট টাইম যে কোনো কাটিং থেকে চারা তৈরি করার। এই ডালগুলো আগের একটি গাছ নষ্ট হয়ে গেছিলো, সেই টবেতেই বসিয়েছি। আর হ্যাঁ, ডালের গোড়াগুলো ভালো করেই চেপে দিয়েছি যাতে কোনো হাওয়া বাতাস এর ভিতরে না প্রবেশ করতে পারে, নাহলে কিন্তু কাটিংগুলো নষ্ট হয়ে যেতে পারে।